Assalamu alaikum viewers. Welcome to my page and my YouTube channel Pollir Kotha. আজকে আমি দেখাবো প্রাকৃতিক সৌন্দর্য বর্ধিত এলাকা লাহিড়ী মোহনপুর থেকে উল্লাপাড়া অটোরিকশাতে ভ্রমণ করে দুপাশে প্রাকৃতিক দৃশ্যগুলি দেখতে পাচ্ছেন। আমি আমার দুইজন কলিগকে নিয়ে একটি অটোরিকশাতে লাহিড়ী মোহনপুর থেকে উল্লাপাড়ার উদ্দেশ্যে যাচ্ছি। লাহিড়ী মোহনপুর এবং উল্লাপাড়া হচ্ছে সিরাজগঞ্জ জেলার একটি ইউনিয়ন এবং থানা। লাহিড়ী মোহনপুর হচ্ছে থানা ইউনিয়ন এবং উল্লাপাড়া হচ্ছে একটি থানা। খুবই চমৎকার দৃশ্য, দুপাশে প্রচুর ধান ক্ষেত, আবাদি জমি এবং বিভিন্ন শস্য ক্ষেত এবং মাঝখান দিয়ে একটি খুব সুন্দর রাস্তা লাহিড়ী মোহনপুর হইতে উল্লাপাড়া পর্যন্ত চলে গেছে। দেখতে পাচ্ছেন দুপাশে খুব সুন্দর সুন্দর ঘর বাড়ি রয়েছে, পাকা আধা পাকা, এবং পাশ দিয়ে দেখতে পাচ্ছেন বিভিন্ন সবজির ক্ষেত রয়েছে। সবজির ক্ষেতের পাশাপাশি রয়েছে ধান ক্ষেত রয়েছে, গবাদি পশুকে খাওয়ার জন্য ঘাস ক্ষেত এবং প্রচুর বাতাস। এখানে ভ্রমণ করতে খুবই ভালো লাগছিল, কারণ মনে হচ্ছে আমি কক্সবাজার সমুদ্র সৈকতে রয়েছি। প্রচুর বাতাস, দেখেন ঘাস কেটে নিয়ে যাচ্ছে একজন ভ্যানে করে। এবং লাহিড়ী মোহনপুর থেকে এখন এসে পৌঁছেছি কয়রা বাজারে। কয়রাও হচ্ছে মধ্যবর্তী বিরতির একটি স্থান। এটি উল্লাপাড়া উপজেলারই একটি বাজার। এখানে আমাদের ভ্যানটি আস্তে আস্তে, অটোরিকশাটি আস্তে আস্তে উল্লাপাড়ার দিকে যাচ্ছে। আমরা পাসিং করে যাচ্ছি কয়রা বাজারকে। খুবই সুন্দর, পাশেই দেখতে পাচ্ছেন সবুজ ঘাস ক্ষেত। এগুলো হচ্ছে জাম্বু ঘাস। এই এলাকার লোক গরুর আবাদ করে থাকে, এই জন্য ঘাস রোপণ করেছে এবং গরুকে ঘাসগুলি খাওয়ানো হয়। অধিকাংশ পরিবারই গবাদি পশুর সাথে সম্পর্ক রয়েছে, কারণ গবাদি পশু তাদের প্রত্যেক আঙিনাতেই গবাদি পশু রয়েছে। সেই সাথে রয়েছে তাদের প্রচুর আবাদি জমি এবং দেখতে পাচ্ছেন কিছু পাকা ঘর বাড়ি এবং কিছু কাঁচা ঘর বাড়ি রয়েছে। দুপাশে কিন্তু প্রচুর আবাদি জমি রয়েছে, যেগুলো খুবই দৃষ্টিনন্দন। আপনি এই এলাকাতে ভ্রমণ করলে মন চাইবে সারা জীবন এখানে থেকে যায়। খুবই সুন্দর, রাস্তাটিও খুব পরিপাটি, কলহমুক্ত এবং যানজটমুক্ত। রাস্তাটি ভ্রমণ করতে খুবই ভালো লাগে। আমরা নিরবিচ্ছিন্নভাবেই ভ্রমণ করছি এবং আশপাশের কিছু দৃশ্যগুলি ধারণ করার চেষ্টা করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজটি ফলো করবেন। এটি হচ্ছে সিরাজগঞ্জ জেলার লাহিড়ী মোহনপুর এবং উল্লাপাড়ার রাস্তাটি মাঝখানে রয়েছে কয়রা বাজার। রাস্তাটি দেখতে পাচ্ছেন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং যানজটমুক্ত, এবং রাস্তার ধার দিয়ে কিছু ঘর বাড়ি গড়ে উঠেছে। টিনের ঘর রয়েছে, পাকা ঘর রয়েছে। দেখেন কি সুন্দর ধান ক্ষেত, ধানগুলো ফুলে বের হয়েছে, সোনালি রং দেখাচ্ছে। কিছুদিন পরে এই ধানগুলি কেটে কৃষকরা যার যার ঘরে তোলার চেষ্টা করবে। শখের বশেই আমি ভিডিওটি ধারণ করলাম, যা আমার ফ্রেন্ড সার্কেল এবং যারা বন্ধু রয়েছে আমার ফেসবুক পেজে, তারা দেখে কিছুটা হলেও বিনোদন পাবে। খুব সুন্দর
সুন্দর ধান ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন। প্রকৃতিও খুব সুন্দর, গাছপালা পরিবেষ্টিত, ফাঁকা জায়গা, প্রচুর বাতাস রয়েছে এবং খোলা অটোতে ভ্রমণ করতে খুব মজাই লাগছে। প্রচুর বাতাস প্রবাহিত হচ্ছে এবং বাতাস আমাদের গায়ে লাগছে। একটি ভ্যানকে পাস করে এগিয়ে গেলাম। মাঝে মাঝে রয়েছে খড়ের গাদা, এই খড়গুলো গবাদি পশুকে খাওয়ানো হয়ে থাকে এবং পাশ দিয়েই বিভিন্ন মানুষ তাদের দৈনন্দিন বিভিন্ন কাজের সাথে তারা সম্পৃক্ত রয়েছে এবং সেই কাজগুলো করছে। প্রচুর বাতাস প্রবাহিত হচ্ছে, এই জন্য হয়তো ক্যামেরায় সঠিকভাবে ধারণ করতে পারিনি এবং গাড়িও অনেকটা গতিসম্পন্ন ছিল, এই কারণে দৃশ্যগুলো ভালোভাবে ধারণ করতে পারিনি। যানজটমুক্ত রাস্তা, পরিষ্কার পরিপাটি, চতুর্পাশেই রয়েছে প্রচুর গাছপালা, এই জন্য এক অক্সিজেনের রাজধানী। প্রচুর অক্সিজেন সরবরাহ রয়েছে এই এলাকায়, কারণ প্রচুর গাছপালাও রয়েছে এবং সমুদ্রের সমারোহ রয়েছে। আমরা দেখেন বিরতিহীনভাবে সামনের দিকে এগিয়ে চলেছি। একটু পরে আমরা উল্লাপাড়া শ্যামলীপাড়াতে এসে পৌঁছাবো। এমন দেশটি কোথায় খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে তো আমার জন্মভূমি। কবিতার এই লাইনের মতোই আমরা জীবনকে ভোগ করার জন্য আমরা যদিও গ্রামের বাহিরে বসবাস করি, কিন্তু নারীর টানে আমরা ফিরে আসি আমাদের মাতৃভূমি, আমাদের জন্মভূমি, আমাদের নিজ গ্রামগুলো আসলেই প্রকৃতির ছায়াতে লালিত পালিত এবং প্রকৃতির এমন কোনো রূপ নেই যা এই গ্রামে আপনারা খুঁজে পাবেন না। খুব সুন্দর লাগছে দৃশ্যগুলি। এটি হচ্ছে আমাদের বাংলাদেশ যত পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি, বিশ্বের কোনো দেশ হয়তো এরকম পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি দেশ খুঁজে আমরা পাইনি। হয়তো আমাদের এই বাংলাদেশে এক সময় হয়ে উঠবে বিশ্বের মধ্যে অন্যতম একটি দেশ, সমৃদ্ধশালী দেশ। সবাইকে দেশকে ভালোবাসতে হবে, দেশের মানুষকে ভালোবাসতে হবে, তাহলে আমরা সমৃদ্ধ আনতে পারবো। পাশে তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর ধান ক্ষেত হয়েছে। ধান খেতে সুন্দর বাতাস এসে ধাক্কা দিয়ে বাতাস এসে আমাদের গায়ে লাগছে এবং আমাদের প্রাণ জুড়ে যাচ্ছে। যদিও প্রচণ্ড তাপদাহ চলছে সারা বাংলাদেশে, তারপরও এখান দিয়ে যারা ভ্রমণ করবেন মনেই হবে না যে আপনারা তাপদাহের মধ্যে বসবাস করছেন। যেমন অক্সিজেনের প্রবাহ রয়েছে, তেমন প্রাকৃতিক গাছপালাগুলো বাতাসের সাথে না রাখে প্রকৃত সুবাস ছড়িয়ে দিচ্ছে আমাদের গায়ে। এটি হচ্ছে যদিও শহর নয়, গ্রাম অঞ্চল, কিন্তু বর্তমান গ্রাম অঞ্চলও হয়ে উঠছে শহরের এটি একটি অংশ। ভিডিওটি শেষ করার আগে সবার কাছে অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।